আসসালামু আলাইকুম ফ্রেন্ড। আমরা একটা এলজি এর সার্কিট চেক করতেছি। ফ্রিজটার মডেল নাম্বার হচ্ছে, আমরা ফ্রিজটার পাওয়ার লাইনটা লাগিয়ে দিয়েছি। এখন আমরা যে মেইন পিসিবিটা আছে, ইনভার্টার পিসিবি, এর পুশ বাটনটা আমরা 1 টাইম পুশ করব। তাহলে টেস্ট মোড 1 চালু হয়ে যাবে এবং কম্প্রেসর চালু হবে। দেখতে পাচ্ছেন 2, 3, 4, 5, 6, 7, 7টা বিলিং চলে আসছে বন্ধুরা। কম্প্রেসরটা চালু হয় নাই। তো আমরা এটা চেক করার জন্য দ্বিতীয় যে স্টেপটা দেখব সেটা হচ্ছে লাইনটা অফ করে দিব এবং কম্প্রেসরের জ্যাকটা খুলে দিব। আমরা কম্প্রেসরের জ্যাকটি খুলে দিয়েছি বন্ধুরা। লাইনে আসলে এখানে একটা লাইট ব্লিঙ্ক করবে। এখন আবার আমরা টেস্ট মোড 1 দিব। 1 টাইম পুশ। কম্প্রেসরের জ্যাকটি ওপেন আছে। 1, 2, 3, 4, 5, 6, 7। যে আমাদের পিসিবিটাতে সমস্যা আছে,